এটার মধ্যে কালার গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে। ভাই গ্রাফিক্সটা খুব সুন্দর করছে ভাই। আর ভিতরটা দেখাই, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। মডেল হচ্ছে 2X1। এটা হচ্ছে 268 লিটার, মডেল হচ্ছে 2E4, ডিজিটাল ডিসপ্লে করা। এবং এটার মধ্যে একটা আপডেট জিনিস আছে, সেটা হচ্ছে বড় ভাই আইনোজার দেওয়া আছে এটার মধ্যে। ফ্রিজের মধ্যে আইনোজার ডাবল ডোরের ফিচারসটা দিয়ে দিয়েছে, আইনোজার দিয়ে দিয়েছে। খাবারের দুর্গন্ধটা কোনোই হবে না। এবং আপনার ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে এটার মধ্যে। ইনভার্টার টেকনোলজি ভিতরটা দেখাই দিই, উপরে ডিপ, নিচে নরমাল। বাবারে 4060 এটা মডেল, ফুল ফ্যামিলি 10-12 জন মেম্বার, খুব সুন্দর একটা ফ্যামিলি একটা ইউজ করতে পারবেন। এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে, টাচ সিস্টেম, একটা ফ্রিজ। এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে। কত সেল করছেন, কত পরিমাণ সেল করছেন? এটা আলহামদুলিল্লাহ অনেক সেল বড় ভাই। এটা অনেক সেল হচ্ছে। এটা খুবই মার্কেট প্রাইস। এটার মধ্যে ডিজিটাল আপনার যে ওয়াটার ডিসপেন্সার সামনে যেটা 66, ওটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে। ওটাও আছে ভালো। ওকে, এটা হচ্ছে ভিতরটা দেখে, উপর হচ্ছে ডিপ। একটা ফ্রিজ, এই ফ্রিজ কিনলে তো মানে জীবন পায়। হ্যাঁ, এগুলো কিন্তু হট মডেল, বড় ফ্যামিলিদের জন্য আর কি ফ্রিজগুলো। আমাদের এখানে প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবেল আছে। আর অনেক সময় দেখা যায় কোম্পানিতে কিছু প্রোডাক্ট থাকে না, আমাদের এখানে হয়তো ভিডিওতে ছিল পরে নাই, তো অবশ্যই ওটার জন্য কিছু সময় দিতে হবে। কালার, প্রত্যেকটা ফ্রিজে কালার অ্যাভেলেবেল আছে। আর আমাদের প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে। আর অবশ্যই আমাদের 21% ডিসকাউন্ট পাবেন ওয়ালটন ফ্রিজের উপরে। আর নন ডিজিটাল ডিসপ্লে 21%, আর ডিজিটাল ডিসপ্লে পাবেন 18%। এবং অবশ্যই চ্যানেল নাম বললে আর কিছু অনার করা হবে ইনশাল্লাহ। আর আমাদের হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে 1000 টাকা ডেলিভারি চার্জ। আর পিকআপে নিলে ওটা ভাড়াটা আলাদা দিতে হবে। আর সারা বাংলাদেশে আমরা 1000 টাকা ডেলিভারি চার্জ দিচ্ছি। নাইম ভাই, আমরা কোনটা দিয়ে শুরু করব? প্রথমে ছোট দিয়ে শুরু করি আমরা। এর থেকে ছোট ফ্রিজ আমাদের কাছে আছে, ওটা হচ্ছে আপনার 95 লিটার, মাত্র 15,500 টাকা। আর এটা হচ্ছে আপনার 132 লিটার, মডেল হচ্ছে 1B6, 5 স্টার রেটিং করা আছে, 3 থেকে 4টা কালার অ্যাভেলেবেল আছে। ভিতরটা দেখাই দিচ্ছি, 21% ডিসকাউন্ট দিচ্ছে এটাতে আমরা। উপরে ডিপ, নিচে নর্মাল, মাত্র ডিসকাউন্ট দিয়ে 21,700 টাকা। ডিসকাউন্ট দিয়ে 21,700। তারপর দেখা হচ্ছে 1D4 157 লিটার, এটার মধ্যেও মোটামুটি 60টা কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে। যদি ভিতরে একটু দেখাই, উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। 4060 মধ্যে মানে ভালো একটা কালার। এটা একটা ছোট ফ্রিজের মধ্যে খুব চমৎকার। ডিসকাউন্ট প্রাইস মাত্র 23,500 টাকা, 21% ডিসকাউন্ট দিয়ে অ্যাভেলেবেল কালার আছে। এটা হচ্ছে 176 লিটার, মডেল হচ্ছে 1F3 GDL। এটা হচ্ছে 50-50 মধ্যে। যদি ভিতরে একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল 50-50। শুভ আপনার আপডেট চলে আসছে, ডিপ নর্মাল দুটোর মধ্যে গ্লাস চলে আসছে। হ্যাঁ, আর এগুলো কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, যাতে টেম্পার গ্লাস এগুলো ভাঙবে না এবং ভয় পাওয়ার কিছু নেই। এগুলোর গ্যারান্টি আছে, এগুলো গ্লাসেরও গ্যারান্টি 4 বছর। গ্লাসের গ্যারান্টি 4 বছর দেওয়া আছে। এটার মধ্যে গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে GDL মডেল, আর এটা হচ্ছে ভাই GDEH মডেল। এটা থেকে এটা 500 টাকা রেট বেশি। এটা ডিসকাউন্ট প্রাইস 26,200, এটা ডিসকাউন্ট প্রাইস 26,600, জাস্ট ওই ডিজাইনটার জন্য, এই ডিজাইনটার জন্য। আর এটার মধ্যে 4 থেকে 5টা কালার অ্যাভেলেবেল আছে। ঠিক আছে। তারপর দেখা হচ্ছে ওয়ালটন নন ফ্রস্ট মডেল হচ্ছে 2A7 217 লিটার মধ্যে নন ফ্রস্ট। হ্যাঁ, ছোটর মধ্যে নন ফ্রস্ট, উপরে ডিপ, নিচে নরমাল। ডিপ নরমাল দুটার মধ্যে লাইট আছে, এবং ডিপ নরমাল দুটো আলাদাভাবে কন্ট্রোল করতে পারবে। আসলে একদম প্রিমিয়াম একটা ফ্রিজ। ঠিক আছে, ছোট ফ্রিজ দরকার আপডেটের মধ্যে। এবং ইনভার্টার ফ্রিজ করছে 41,390, ডিসকাউন্ট দিয়ে মাত্র 33,000 টাকা। 33,000 টাকা। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে 1H5 207 লিটারের মধ্যে। এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এখানে সুন্দর ডিজাইন করার কারণে এটার রেটটা 500 টাকা বেশি। কেউ যদি এটা প্লেন নেন, যে এই ডিজাইনটা থাকবে না, সেক্ষেত্রে 500 টাকা দাম কম পাবে। এটা যদি ভিতরটা দেখেন, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। এটা হচ্ছে আপনার ডোয়ার ফ্রিজ, চাইলে কোন ডোয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন। সেলফ আছে না, ডোয়ারের সাথে ইউজ করা থাকবে, সেলফ দেওয়া আছে। আর আমাদের ফ্রিজগুলো 100% কোম্পানি অথেন্টিক প্রোডাক্ট। এগুলো নিয়ে কোনো ব্রিগেড নিয়ে কোনো প্রশ্ন করলে নিজের কাছে একটু খারাপ লাগে, কারণ গ্যারান্টি ওয়ারেন্টি যা আছে সব সেম। 12 বছর কম্প্রেসার, পার্টস সেকেন্ডে 4 বছর, ডোর 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 1 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি আপনার কোনো ধরনের সমস্যা হয়, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 1 বছরের মধ্যে কোম্পানি চেঞ্জ করে নতুন ফ্রিজ দেবে আপনাকে। ই করে দিবেন না কাস্টমারকে, রেজিস্ট্রেশন করে দিবেন? অবশ্যই 100% ভাই। তাহলে তো কাস্টমার, হ্যাঁ অবশ্যই রেজিস্ট্রেশন করে দিব। 12 বছরের গ্যারান্টি থাকে না এই গেটের প্রোডাক্ট, এই স্টিকারটাই থাকে না। কিছু কিছু বি গেটের ফ্রিজ দেখবেন যে যারা অনেক ভিডিও আছে ওগুলো দেখি আমরা, যে এটা স্টিকারটাই থাকে না। আচ্ছা, চেক করে দেখেন। আর এখানে কিউআর স্ক্যান দিলে তো সব চলে আসবে, মডেলের সব চলে আসবে। এটা হচ্ছে 37,390 টাকা হচ্ছে আমার পিটা, 29,800 টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, 29,800 টাকা। এটা হচ্ছে 2X1, এটা হচ্ছে আপনার ডয়ার ফ্রিজের মধ্যে। এটা একটু বড়, এটার মধ্যে কালার গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে। ভাই গ্রাফিক্সটা খুব সুন্দর করছে ভাই। আর ভিতরে দেখাই, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। মডেল হচ্ছে 2X1, এটার এমআরপি হচ্ছে 38,890 টাকা। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে এটা আসতেছে 30,800 টাকা, 30,800। এরপর দেখা হচ্ছে 2E0 GDXX মডেল। এটা সর্বাধিক একটা আছে, হ্যাঁ সেল প্রোডাক্ট, আমাদের সবচেয়ে সর্বাধিক সেল একটা প্রোডাক্ট। এটা যদি ভিতরটা দেখাই, উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50 মধ্যে আর্থকুলিং সিস্টেম দেওয়া আছে। যদি এটা বর্তমানে এমআরপি হচ্ছে 41,790 টাকার এমআরপি, ডিসকাউন্ট দিয়ে মাত্র 33,000 টাকা ডিসকাউন্ট। 33, হ্যাঁ 33,000 টাকা। এরপর দেখা হচ্ছে বাজেট কমের মধ্যে যারা বড় ফ্রিজ চাচ্ছেন 2D4 244 লিটারের মধ্যে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা মানে নতুন একটা, হ্যাঁ উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল, মোটামুটি ব্লু শেড। হ্যাঁ ব্লু শেড আছে। এটার বর্তমান এমআরপি হচ্ছে, এটা হচ্ছে আপনার 2D4 মডেল। এটা 244 লিটার, উপরে ডিপ, নিচে নরমাল,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 38,000। ও বলেন। এটার বর্তমান এমআরপি হচ্ছে 39,590 টাকা হচ্ছে এমআরপি, 39,590। আমরা 21% ডিসকাউন্ট রাখতেছি 31,300 টাকা মাত্র। এটা 31,300। হ্যাঁ। আর ভাই কাস্টমার কিন্তু ছাড়া যাবে না, না অবশ্যই কোনোভাবে কাস্টমার ছাড়বো না। শোরুমে আসলে যতটুকু পারি যেভাবে পারি ইনশাল্লাহ চেষ্টা করবো দিয়ে দেওয়ার জন্য। এটা হচ্ছে 2B6 252 লিটার ডয়ার ফ্রিজের মধ্যে। এটা বললাম নতুন নতুন অনেক প্রোডাক্ট আছে, কালার আছে, প্রোডাক্ট अवेलेबल আছে। এটার মধ্যে কালার अवेलेबल আছে, বড় বড় 4টা ডয়ার আছে এটার মধ্যে। বাইরে ভাই ভিতরে সেট করা আছে, সাইজগুলো বড়। উপরে হচ্ছে ডয়ারের সুবিধাটা কি একটু বলেন। ডয়ার হচ্ছে দেখা যায় যে আপনার যে খাবারটা এখন দরকার ওইটাই নিয়ে নিতে পারবো আমি এখন। আচ্ছা। তো এটা ওইভাবে আইস হয়ে জমে থাকে না। এটা নন ফ্রোস্টের মধ্যে ইউজ করা যায়, কিছুটা বরফও কম হয় এখন। তো সেই ক্ষেত্রে খাবারের এক একটা খাবারটা আলাদা রাখা যায়, একটা খাবারের দুর্গন্ধ একটা মধ্যে মানে কিছু ঠান্ডাটাও বেশি ধরে রাখে, ঠান্ডাটা অনেকক্ষণ ধরে রাখতে পারে। এটা 252 লিটার এমআরপি হচ্ছে। এটা 41,490 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা 21% থেকে আসছে 32,800 টাকা। 32,800। কেউ যদি এই মডেলের মধ্যে এরকম সিলভার কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে নিতে চান সেটাও अवेलेबल আছে, দেওয়া যাবে। হ্যাঁ, এটা হচ্ছে 268 লিটার মডেল হচ্ছে 2E4 ডিজিটাল ডিসপ্লে করা। এবং এটার মধ্যে আপডেট জিনিস আছে, সেটা হচ্ছে বড় ভাই আইনোজার দেওয়া আছে এটার মধ্যে। ফ্রিজের মধ্যে আইনোজার ডাবল ডোরের ফিচারটা দিয়ে দিয়েছে, আইনোজার দিয়ে দিয়েছে। খাবারের দুর্গন্ধটা কোনোই হবে না। এবং আপনার ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে এটার মধ্যে। আর এটা সম্পূর্ণ স্টোরগুলো সাইড দিয়ে লাগানো, ইনভার্টার দেওয়া আছে। এটা এমআরপি হচ্ছে 46,990 টাকা এটা এমআরপি। এটা আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি 38,500 টাকা। শোরুম আসলে অনার হবে ইনশাল্লাহ। আর নাইম ভাই, হ্যাঁ আপনার এত পরিমাণ গ্রাফিক্স দেখে তো কনফিউজ হয়ে যাবে কাস্টমার, ঠিক আছে? আসলে কাস্টমার এই ক্ষেত্রে আবার দুইটা যেটা যদি খারাপ দিক চিন্তা করি তাহলে কাস্টমার কনফিউজ, আর যদি ভালো দিক চিন্তা করি তাহলে কাস্টমার দেখে শুনে কিনতে পারে। কাস্টমার হ্যাঁ, যে আমি আসছি একটা মন খুইলা দেখে শুনে কিনতে পারবো ইনশাআল্লাহ। আমি আসলে নেক্সট প্রোডাক্টটা দেখেন ভাই। এরপর হচ্ছে 3D8 348 লিটারের মধ্যে খুবই বড় একটা ফ্রিজ, খুব সুন্দর একটা কালার করছে। ফুলটা যখন বড় হয়েছে আরো ফুটছে, এটা ভালো, মানে আরো টাটকা করছে। ঠিক আছে, টেকনোলজি। ভিতরটা দেখাই দিই, উপরে ডিপ, নিচে নরমাল। বাবারে 4060 একটা মডেল, ফুল ফ্যামিলি 10-12 জন মেম্বার, খুব সুন্দর একটা ফ্যামিলি ইউজ করতে পারবেন। ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। 51,390 টাকা হচ্ছে এটা প্রাইস। আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 40,600 টাকা। 40,600 টাকা। এরপর দেখা হচ্ছে 3X7 যেটি ডাবল এক্স, এটা হচ্ছে 50-50 মধ্যে। যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল 50-50 মধ্যে। মোটামুটি গ্রাফিক্স অ্যাভেলেবল আছে। হ্যাঁ, মোটামুটি বাজেট কমের মধ্যে যারা বড় ফ্রিজ, যেমন ধরেন যে এটা এই ফ্রিজে যে ডিপ সেম ডিপ এটাতে ইউজ করা হয়েছে, নরমাল ছোট বড় ডিপ এক। 46,190 টাকা হচ্ছে এটা প্রাইস। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা 39,500 টাকা। 36,500। হ্যাঁ, আর এটা হচ্ছে 341টা মডেল হচ্ছে 3B0। এটা ইনভার্টার টেকনোলজি করা আছে, সুন্দর ডিজাইন করা আছে, হ্যান্ডেল সিস্টেম। হ্যাঁ, যদি ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল। অনেক বড় ডিপ ভাই, অনেক বড় নরমাল ডিপ নরমাল দুটার মধ্যে ভালো একটা পকেট সিস্টেম করা আছে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 48,690 টাকা এটা প্রাইস। আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে 38,500 টাকা ডিসকাউন্ট দিয়ে। 38,500। এটার মধ্যে কিছু ডিজিটাল ডিসপ্লে চান সেটা পড়বে মাত্র 41,800 টাকা। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে 41,800। এরপর দেখা হচ্ছে 3X7 যেটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে। এখানে ডিজিটাল ডিসপ্লে করা আছে এবং এটা কিন্তু সম্পূর্ণ ইনভার্টার। হ্যাঁ, ইনভার্টার ফ্রিজ। যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, বড় একটা ফ্রিজ। এটা 50-50 মধ্যে। দেখেন কত বড় ফ্রিজ। এটা হচ্ছে 51,090 টাকা হচ্ছে এটা এমআরপি। একটা ফ্রিজ কিনলে 15 বছর চলে যাবে নাকি? আলহামদুলিল্লাহ 15 বছর। ইলেকট্রিক জিনিস বড় ভাই, আমি যদি বলি যে ভাই এটা সমস্যা হবে না তাহলে এটা ভুল কথা। যেমন কারোর সমস্যা হলে খুব দ্রুত হয়, কার্ড হলে কখনোই হচ্ছে না, ভালো মতো চালাতে পারবে। এটা আমার হচ্ছে 50,090 টাকা। এটা 18% ডিসকাউন্ট আছে 41,100 টাকা ডিসকাউন্ট। 41,100 307 লিটার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম ডিসকাউন্ট দিয়ে 41,100 টাকা। এটা হচ্ছে 6A9 619 টাকার মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম একটা ফ্রিজ। এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে। কত সেল করছেন, কত পরিমাণ সেল করছেন? এটা আলহামদুলিল্লাহ অনেক সেল বড় ভাই। এটা অনেক সেল হচ্ছে। এটা মার্কেট আছে। এটার মধ্যে ডিজিটাল আপনার যে ওয়াটার ডিসপেন্সার সামনে যেটা 66, ওটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে। ওটাও আছে, ভালো সেল হচ্ছে। এটা আইনাজার দেওয়া আছে, পুরোটাই নরমাল এটা। আর ওই পাশটা পুরোটাই ডিপ আছে এটা। হ্যাঁ, এবং আপনার সম্পূর্ণ নন ফোর্স ফুড গ্রেড গ্লাসগুলো কিন্তু এটা প্লাস্টিকটা অনেক হেভি, খুব হেভি করছে। এগুলো অ্যাডজাস্ট করে আপনার খুলে পরিষ্কার করা যাবে না? করা যাবে অবশ্যই। আপনি ব্ল্যাক কালার মধ্যে এখানে কন্ট্রোল করতে পারবেন, ইনভার্টার টেকনোলজি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। সবকটাই স্মার্ট ফ্রিজ। এখানে সেন্সর দেওয়া আছে। আচ্ছা, 1,16,990 টাকা মাত্র 94,000 টাকা ভাই। 94,000 টাকা ভাই। ভিডিও দেখে আসলে কিন্তু একটু অনার করে বড় ভাই, হাজার হাইনে পুরো অনার করে দেব ইনশাআল্লাহ। এটা হচ্ছে 5F3 563 লিটার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে। এটাও সম্পূর্ণ নন ফোর্স। যদি ভিতরটা একটু দেখাই,
এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল উপর থেকে নিচ পর্যন্ত। এটাকে বাজেট ফ্রেন্ডলি, ঠিক আছে, মোটামুটি। এবং প্রাইসও মাত্র একদম মাত্র পানির মতো 78,200 টাকা মাত্র ভাই। 78,200 টাকা, 78,200 টাকা। আসলে কিছু করে দিয়েন, এগুলো কিন্তু একটু বড় ফ্রিজ। ইনশাআল্লাহ পারবে। আর যদি কেউ নন ডিজিটাল ছাড়া নেন সেটা হচ্ছে 74,000 টাকা। 74,000 টাকা। ডিজিটাল টাচ ছাড়া নিলে 74 ওটা अवेलेबल আছে। আর ভাই 6G6টা তো अवेलेबल আছে। হ্যাঁ, ওটাও अवेलेबल আছে। এরপর দেখা হচ্ছে আপনার 5F3 380 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ফুল ব্ল্যাক কালারের মধ্যে। ভাই এটা তো মনস্টার হবে, অনেক বড় ফ্রিজ, ওয়ালটনের ফার্স্টের মধ্যে সবথেকে বড় ফ্রিজ, পুরো ডিপ, নিচে নরমাল। এটা আমার হচ্ছে 56,290 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার 46,200 টাকা ডিসকাউন্ট দিয়ে, 46,200 টাকা। আর এটা হচ্ছে 3E8, এটা হচ্ছে ডুয়াল ফ্রিজ, নিচে ডিপ হবে, পুরো নর্মাল ডিজিটাল ডিসপ্লে করা আছে, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে এটার মধ্যে। যদি একটু ভিতরটা আমি দেখাই, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, অনেক বড় ফ্রিজ, ডোয়ারটাও অনেক বড়। আপনি ছিল ডোয়ার খুলে নর্মাল, নিচে ডিপ, হ্যাঁ ডোয়ারের সাথে ইউজ করা যাবে। এটা আমার হচ্ছে 55,690 টাকা হচ্ছে এটা এমআরপি। এটাতে আমি 18% ডিসকাউন্ট দিচ্ছি, 55,690, 18% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 45,700 টাকা ডিসকাউন্ট দিয়ে, 45,700। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 3X7 3D8 ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম। এটা কিন্তু 3D8 GDSDD। এটার মধ্যে আরেকটা মডেল আসছে সেম দেখতে, ওটা মডেলটা একটু দাম কম, প্রায় 1200 টাকা দাম কম আছে এটা। ওকে, এটা হচ্ছে ভিতরটা দেখে, উপরে হচ্ছে ডিপ। একটা ফ্রিজ, এই ফ্রিজ কিনলে তো মানে জীবন পায়, এগুলো কিন্তু হট মডেল, বড় ফ্যামিলিদের জন্য আর কি ফ্রিজগুলো। এটা বর্তমানে আমার হচ্ছে 53,890 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 44,200 টাকা, 44,200 টাকা। আর এটা হচ্ছে আমাদের নন ফ্রস্ট 261 লিটার, আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে কিন্তু নন ফ্রস্ট। ওকে, আর খুব রানিং একটা প্রোডাক্ট আমাদের। হ্যাঁ, একদম আপডেট কিছু মডেল এটা আমাদের। ওকে, একটা ডিপ নাও দুটো কন্ট্রোল করতে পারবেন। 44,490 টাকা। এটা 21% ডিসকাউন্ট হচ্ছে 35,200 টাকা ডিসকাউন্ট, 35,200 টাকা। আচ্ছা, এখন এই যে ফ্রিজগুলো, এগুলো যারা হচ্ছে লাস্ট বলে দেন যে এগুলো যারা নিবে, আপনার কিস্তির ব্যাপারটা, মানে যারা হচ্ছে কিস্তিতে কোনো ডিসকাউন্ট হবে না বড় ভাই, এটা সবচেয়ে বড় কথা। যেমন আপনি ফ্রিজটা 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, কিস্তিতে গেলে আপনার 10,000 টাকা বাড়তি দিতে হবে 3 মাসের জন্য, যেহেতু আপনি ভেঙে দিচ্ছেন। 3 মাসের জন্য। আর এবং এরিয়াটা একটু বলে দিন। এটা হচ্ছে আমাদের দোকানের 5 কিলো বা আনুমানিক 7-8 কিলোর মধ্যে যে জায়গাগুলো, এখানে আপনি নিতে পারবেন। আচ্ছা, মানে সায়দাবাদ এরিয়াতে। এবং অবশ্যই আপনাকে 2 জন স্থানীয় গ্রান্টার দেখাতে হবে। স্থানীয় গ্রান্টার, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থাকো, ডেবিট কার্ড থাকো, এগুলো কোনো ভ্যালু নাই, স্থানীয় লোক 2 জন লোক গ্রান্টার দেখাতে হবে। ওকে, এটা হচ্ছে 250 লিটার মডেল, হচ্ছে 2E0 ডিজিটাল ডিসপ্লে মডেল। এই মডেলটা একদম নতুন আসছে, সুন্দর গ্রাফিক্স ডিজাইন করা আছে, ফুল ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, এটা সিলভার কালার, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, 8 কুলিং সিস্টেম দেওয়া আছে, আপডেট খুবই আপডেট একটা ফ্রিজ। হ্যাঁ, খুব রিসেন্টলি আসছে মডেল, একদম রিসেন্টলি প্রোডাক্ট। হ্যাঁ, এটা এমআরপি হচ্ছে 43,690 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা 43,690, আমরা এটা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 35,800 টাকা ডিজিটাল ডিসপ্লে 35,800। আর এটা হচ্ছে 3A7, এটা হচ্ছে 317 লিটারের মধ্যে, কালার অ্যাভেলেবেল আছে, ইনভার্টার টেকনোলজি, উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। কম প্রাইসের মধ্যে খুব ভালো করছে। হ্যাঁ, মোটামুটি প্রাইসের মধ্যে একটু ভালো করছে এটা। এটা হচ্ছে আপনার এমআরপি হচ্ছে 47,690 টাকা, আমরা এটা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 37,700 টাকা ডিসকাউন্ট দিয়ে, 37,700। এরপর দেখা হচ্ছে 50-50 ক্যাপাসিটির মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম ফুল ব্ল্যাক কালারের মধ্যে। এটা যদি ভিতরটা একটু দেখাই, 50-50 উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল। ডিপ নর্মাল দুটোর মধ্যেই অনেকগুলো পকেট দেওয়া আছে, ভালো স্পেস আছে বড়। হ্যাঁ, ডিপের সাইজ রাখতে পারবেন, ভালো স্পেস আছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 49,590 টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা 49,590, আমরা এটা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 40,700 টাকা, 40,700। শোরুম আসলে ভালো একটা অনার করা হবে ইনশাল্লাহ। আচ্ছা, আর এটা হচ্ছে 316 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 2N5, গ্রাফিক্সটা খুব সুন্দর। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে এক কালারও দেওয়া যাবে, এক কালার এটা অ্যাভেলেবেল আছে, মানে ভালো স্পেস আছে এটা। হ্যাঁ, জিএসপিতে আসলে আশা করি মানে এত গ্রাফিক্স ভাই, আমার মনে হয় এখানে মনে 40টার উপরে গ্রাফিক্স আছে। হ্যাঁ, এবং কালার অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আরও কালার দেওয়া দিতে পারবো ইনশাল্লাহ। এটা এমআরপি হচ্ছে 45,290 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 35,400। এটা নন ইনভার্টার 35,400, ইনভার্টার নেন 36,600, 1200 টাকা তফাৎ হবে। হ্যাঁ, একটু ভালো করে শুনবেন ভাই কি বলতেছে। আর এটা হচ্ছে 50-50, আপনার 312 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 3A2। যদি ভিতরটা আমি দেখাই, উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে। এটা হচ্ছে 46,690 টাকা হচ্ছে প্রাইস, 21% ডিসকাউন্ট আমরা রাখতেছি 46,900 টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, 46,900। এরপর দেখাবো হচ্ছে 2S2 282 লিটার জিডিএল মডেল। এটা ইনভার্টার টেকনোলজি করা আছে, সর্বাধিক সেল এবং কালার অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে 2টা কালার অ্যাভেলেবেল আছে। যদি ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে। ডিপ নর্মাল দুটার মধ্যে হিউজ পকেট দেওয়া আছে। 2S2 44,990 হচ্ছে এমআরপি, 21% ডিসকাউন্ট রাখতেছি আমরা 35,600 টাকা। 2S2 মডেল, এটা 282 লিটার। এরপর দেখা হচ্ছে 2B3 জিডিএল মডেল, এটা 223 লিটারের মধ্যে, 50-50-র মধ্যে। এটা আপনার ডিপ নর্মাল দুটার মধ্যে গ্লাস করা আছে,
আটকুনি সিস্টেম পাবেন, ডিপে লাইট পাবেন, নর্মাল লাইট পাবেন। আর এই গ্লাসগুলো কিন্তু খুব টেম্পার গ্লাস, সব গ্লাস আসতেছে নাকি? ভয়ের কিছু নয়। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 30,800 টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে। এখানেও খুব সুন্দর ডিজাইন করা আছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে। যদি ভিতরটা একটু দেখাই দিই, এটাও 50-50। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 33,300 টাকা ডিসকাউন্ট দিয়ে। ডিসকাউন্ট দিয়ে 21% না? না, এটাতে 18% এটা সরি 18%। 18% ডিজিটাল ডিসপ্লে 33,300 টাকা। আর এটা হচ্ছে 213 লিটার 2A3, এটাও ডিজিটাল ডিসপ্লে, সিলভার কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। একটু যদি ভিতরটা দেখিয়ে দিই, উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল 50-50-র মধ্যে। এটা হচ্ছে 37,790 টাকা হচ্ছে প্রাইস। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 31,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। 31,000 টাকা। আর এটা হচ্ছে 213-র মধ্যে নন ডিজিটাল ডিসপ্লে। এটার মধ্যে 3টা প্রিন্ট অ্যাভেলেবেল আছে। যদি ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ, নিচে নর্মাল 50-50, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 27,800 টাকা অনলি। এটা 27,800 টাকা। হ্যাঁ, ওকে। তো এখন চলে আসছে আমরা 3 তলায় আর কি। এটা হচ্ছে আমাদের 25 মডেল 205 লিটারের ডিপ ফ্রিজ ওয়ালটনের। এটার মধ্যে কালার গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে, ভিতরে লাইট আছে, মোটামুটি ভালো বড় একটা ফ্রিজ। আচ্ছা, এটা আমার কি হচ্ছে 36,390 টাকা হচ্ছে এটা প্রাইস আমাদের। আমরা হ্যাঁ 21% ডিসকাউন্ট দিচ্ছে। এটা 28,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 28,800। আর এটা হচ্ছে আমাদের ওয়ালটনের 300 লিটারের ডাবল ডোরের যে ডিপ ফ্রিজটা। সিঙ্গেল ডোরের ডিপ ফ্রিজটা অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে গ্লাস ডোর হবে না, গ্লাস ডোর ছাড়া হবে। এটা হচ্ছে আপনার 44,690 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 35,300 টাকা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে 255 লিটার মডেল, হচ্ছে 2E5, বড় একটা ফ্রিজ। এটা 255 লিটার, 255 ডিজাইন, ঠিক আছে। হ্যাঁ, আরো অ্যাভেলেবল আছে, কালার আছে। হ্যাঁ, 40,890 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 32,300 টাকা। 32,300। আর হচ্ছে এটা হচ্ছে 125-এর মধ্যে। এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে ছোটো 125, মোটামুটি ভালো একটা ফ্রিজ। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 125,000। হ্যাঁ,